হ্যালো, কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমার যে ভিডিওগুলো অলরেডি আপলোড রয়েছে অক্ষয় সিস্টেম চ্যানেলে, সেগুলো অক্ষয় কুমার অলরেডি আপনাদের প্র্যাকটিক্যালি এবং সুন্দরভাবে চেষ্টা করেছিল সেগুলো দেখার জন্যে। অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নিয়েছেন। তাই সবাইকে আন্তরিকভাবে আমি অক্ষয় সিস্টেম চ্যানেল থেকে আমি অক্ষয় কুমার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিক অভিনন্দন। আপনারা অবশ্যই জাস্টিফাই করে দেখবেন যে এখানে কী ধরনের কথাবার্তা হয় এবং এখানে টেকনোলজি বিষয়ের উপর যে বিষয়টি রয়েছে সেটি সম্পর্কে সঠিক কোনো কিছু সে বলতেছে কি না সে বিষয়ের উপর আপনারা অবশ্যই দেখতে পারেন এবং সেখান থেকে আশা করব আমি আমার যতটুকু চেষ্টা সেটি আমি নিজের কাজ বলেই মনে করি এবং নিজে সেটি অবশ্যই আপনাদের ভালোভাবে বলার জন্য চেষ্টা করি। এখানে ভুল ত্রুটি হলে সেখান থেকে আপনারা অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখতে পারেন। অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে অনেক ধরনের কথাবার্তায় ভুল হয়, সেক্ষেত্রে অবশ্যই সেটি আপনারা দেখে ভুলটি শুধরে নেবেন। সো বন্ধুরা, আপডেট হওয়ার জন্য যে কাজগুলো হচ্ছে এখন সেগুলো অবশ্যই ভালোভাবে চেষ্টা করতেছি, সেগুলো আপনারা অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করবেন। সো বন্ধুরা, আজকের যে ভিডিওটি রয়েছে সেটিতে অবশ্যই আপনারা এখানে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন। সো বন্ধুরা, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেটির উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে সেটি আমি দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা, দেরি করব না, আমরা কাজে চলে যাব। তো বন্ধুরা, অক্ষয় সিস্টেম চ্যানেলে আজকে অক্ষয় কুমার কী কাজটি নিয়ে আসলো সেটি দেখার অপেক্ষায় সবাই রইলাম। আমরা এখন কাজে চলে যাব, আর আমরা এখন অক্ষয় সিস্টেম চ্যানেলের ভিডিওর ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করব। হ্যালো গাইস, আমরা এখানে দ্বিতীয় পার্টে আনলাম। ভিডিওটি বড় হচ্ছে কারণ এই ধরনের কাজ করতে গেলে কোনো তাড়াহুড়ার কোনো কিছু করা সম্ভব না। এখানে আমরা সেটি রিমুভ করে নেব। এটা আয়রন দ্বারা করা হচ্ছে কারণ এখানে আমরা সেটি এখানে কোনো রেজিস্টার না থাকায় আমরা এখানে আয়রন দ্বারা কেন করলাম, সাবধানে করবেন। অলরেডি এখানে কিন্তু কিছু দাগ হয়ে গেছে, আর এটি
আমরা এখানে হিট করে ধরব, সেক্ষেত্রে এটা উঠে যাবে। এখানে দেখতে পেলেন যে আমি সেটি রিমুভ করেছি আয়রন দ্বারা। সেক্ষেত্রে খুব খেয়াল করবেন যে এখানে কিছু বিষয় রয়েছে, এখানে রেজিস্ট্যান্স ছোটো ছোটো সেগুলো এই পাশে না থাকায় আমি আয়রনটি এখানে খুব দেখতে পেলেন যে কীভাবে ব্যবহার করেছি। এটি আমার টেকনিক হিসেবে, আপনারা ঠিক সাবধানতার সাথে কাজ করবেন, কারণ এই ধরনের কাজ করলে অসুবিধা হয়। খুব সাবধানতার সাথে এবং থিনার দিয়ে সেটি পরিষ্কার করে নেবেন। সেক্ষেত্রে এখানে যদি আপনার রাংটি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে এখানে দিয়ে নেবেন, কারণ সিম বেসের ক্ষেত্রে, কানেক্টরের ক্ষেত্রে অল্প পরিমাণ সেখানে দরকার হয়। বেশি দিলে আবার সেটি উঁচু হয়ে গেলে সেটি আবার সিম প্রবেশে প্রবলেম হয়, পরিমাণ মতো দিতে হয়। এখানে একটু চুর করবো খাওয়া দেখতে পেলেন, সেটি কি হলো। আর আমরা এখন পাইতে পারো। আমরা এখন নতুন আমাদের কাছে না থাকায় আমরা সেটি এখান থেকে অরিজিনাল বোর্ড থেকে সিম কানেক্টরটি নিয়ে নেব। সেক্ষেত্রে আমরা এটি কীভাবে এখান থেকে রিমুভ করবো সেটিও দেখিয়ে দিচ্ছি অলরেডি। সেক্ষেত্রে পেস্টটি এখানে ব্যবহার করে নেবেন। সেটি আমি আয়রন দ্বারা খুলে নিব এখন। পেস্টটি দেওয়ার উদ্দেশ্য, এই পেস্টটি কিন্তু জ্বালার এই সোল্ডারিং এর ক্ষেত্রে নিখুঁত কাজ করে। যেটি যে এখানে জ্বালা বা সোল্ডার রাংটি সেটি সেখানে থাকে এবং পার্টসের জায়গা থাকে, সেক্ষেত্রে সোল্ডারের
এই ক্ষেত্রে পেস্টটি খুবই জরুরি। সেক্ষেত্রে এটি প্রবলেমে করতেছি। সেটি কিভাবে রিমুভ করেছি অলরেডি দেখতে পেলেন। বা এখানে আমরা থিনার দিয়ে সেটিকে পরিষ্কার করে নিতে পারি। আর এখানে আমরা সেটি সেট করে নেব এখনই। এখানে আমরা একটি ঘর দেখতে পাচ্ছি। অতিরিক্ত রাং হলে সেক্ষেত্রে এখানে প্রবলেম সৃষ্টি হবে, যার কারণে আমি এটি সরিয়ে নিয়েছি। তো আসি এটা ভিতরে কত গান ভরে দেখ না হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পেলেন আমি এখানে কাজ করতেছি। সবই তো হয় তেন না, তো খাইলে খাইলে না খাইলে না খাওয়ালাম সরকার। হ্যালো ভিউয়ার্স, এখানে আমি কাজটি অলরেডি করে নিয়েছি, দেখতে পেলেন। ঠিক আপনারা ঠিক এভাবে কাজ করবেন। সেক্ষেত্রে এখানে আমরা আরেকটু কাজ বাকি রয়েছে, সেটি আমরা সাইড থেকে সেটি জ্বালাই করে নিতে হবে, নাহলে সিম কানেক্টেডটি এখান থেকে প্রবলেম করতে পারে। এখানে একটা অপশন রয়েছে, এখানে কোনো ময়লা থাকলে সেক্ষেত্রে আমরা থিনার দিয়ে সেটি পরিষ্কার করে নিব।
আমরা যে কাজটি করেছিলাম সিম বেস কানেক্টরের প্রবলেম ছিল, সেটি আমরা দেখলেন অলরেডি যে লাগিয়ে নিয়েছি এবং আমি সেটটি ফিট করে নিয়েছি। সেটি এখানে যে সিমটি সেটি আমি লাগিয়ে নিয়েছি। এখন আমরা জাস্ট মোবাইলটি পরীক্ষা করে দেখব যে এখানে নেটওয়ার্ক আসলো কিনা। এখানে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্কের হোম জিপি আসলো। এখানে নাম্বারটি আসলো। সো বন্ধুরা, এভাবে ঠিক আপনারা কাজ করবেন। এই সিম বেস কানেক্টর প্রবলেম হলে সেটি চেঞ্জ করে নেবেন, আর নতুন বেস থাকলে নতুন লাগিয়ে নেবেন, আর পুরাতন মোবাইল থেকে সেটি নিয়ে কাজ করতে পারেন। সো আমরা আজকে ভিডিওটি, যদি এ ধরনের কাজ থেকে আপনারা অবশ্যই বেসিক ধারণা নিয়ে থাকেন, তাহলে আমার আজকের ভিডিওটি অক্ষয় সিস্টেম চ্যানেলের ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। সো বন্ধুরা, আমি আশা করব সবাই ভালো থাকবেন। আমি আজকের ভিডিও থেকে অক্ষয় সিস্টেম চ্যানেল থেকে অক্ষয় কুমার বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।